আপনার ফোনের সাউন্ডের যদি সমস্যা হয়ে থাকে, যেমন সাউন্ড খারাপ হয়ে গেছে, আগে থেকে কমে গেছে, বা আপনার ফোনে ঠিকঠাক সাউন্ড আসছে না, তাহলে সেক্ষেত্রে আপনার ফোনে কোন সেটিংসগুলো অন করতে হবে যার জন্য আপনার সাউন্ড আবার সেই ঠিক হয়ে যাবে বা আগের মতো হয়ে যাবে। তো চলুন আজকে এই ভিডিওতে আমি এই বিষয়গুলো নিয়ে আপনাদের আলোচনা করব এবং লাইভ দেখাবো কিভাবে আপনার সেই সেটিংসগুলো করতে হবে। তবে আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। তো এর জন্য প্রথমে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনার ফোনে চলে যাবেন আপনি সেটিংস অপশনে যাওয়ার পর আপনি একটু নিচের দিকে চলে আসবেন, দেখবেন একটা অপশন পাবেন অ্যাপস অ্যান্ড নোটিফিকেশান। তো এই অপশনটা কিন্তু বিভিন্ন মডেলের ক্ষেত্রে অর্থাৎ বিভিন্ন ফোনের মডেলের ক্ষেত্রে বিভিন্ন রকম হতে পারে, কোনো কোনো ক্ষেত্রে কিন্তু শুধু অ্যাপসও লেখা থাকতে পারে। তো আপনি যদি এই সেটিংসটা খুঁজে না পান, আপনার মডেল নাম্বার এবং মোবাইল কোম্পানির নাম আমাদের কমেন্ট করুন, আমি আপনাদের বলে দেবো। আর কোনো সমস্যা হলে অবশ্যই আপনি আমাদের কমেন্ট করবেন। তো অ্যাপস অ্যান্ড নোটিফিকেশানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে সি অল অ্যাপস যেটা আছে সেখানে ক্লিক করবেন। এখানে আসার পর উপরে থ্রি ডটে ক্লিক করবেন, শো সিস্টেম অ্যাপস, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার যেটা করতে হবে সেটা আবার আপনি থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর রিসেট অ্যাপ পারফরমেন্স, এটাতে আপনার ক্লিক করতে হবে। তো এখানে আপনি ক্লিক করলে কিন্তু আপনার ফোন থেকে কোনো কিছু ডিলিট হয়ে যাবে না, অর্থাৎ আপনার ফোনে কিন্তু হারানোর কিছু নেই। এখানে আপনার অ্যাপসগুলো আবার নতুনভাবে সেটিংস হয়ে যাবে। তো এটা আপনি ফার্স্ট কাজ, এটা আপনার করতে হবে। এটা করার পর আরও দুটো কাজ করতে হবে, তারপর যেটা আমি স্টেপ বাই স্টেপ দেখাবো আপনি ঠিক সেরকমভাবেই করে যাবেন। তারপর চলে যাবেন আপনি সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনে আসার পর আপনি চলে আসবেন ডু নট ডিস্টার্ব এই অপশনটায়। ডু নট ডিস্টার্বে আসার পর আপনি এখানে যদি অপশনটা অন থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি অফ করে দিবেন। তো এই ডু নট ডিস্টার্ব যেন অন না থাকে। তো দুটো অপশন আপনার হয়ে গেল, সেটিংস আপনি শিখে গেলেন। তৃতীয় যে সেটিংসটা করতে হবে এটা হচ্ছে অডিও এফেক্ট। এই অডিও এফেক্টে গিয়ে এটাকে আপনার অন করে দিতে হবে। অন করে দিয়ে আপনার এখান থেকে নর্মাল যেটা সেটাকে আপনার সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নিয়ে আপনি এটাকে ব্যাক করবেন, বা আপনি যদি মনে করেন যে আপনার এই দুটো সেটিংস করার পরই ফোন ঠিক হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার এই অডিও এফেক্ট অন করার দরকার নেই। তো বিভিন্ন ফোনের ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা হয় সাউন্ড নিয়ে। তো আমি কিন্তু এই নিয়ে কিন্তু অনেক ভিডিও বানিয়ে রেখেছি, 5-6টা ভিডিও অলরেডি আছে আমার চ্যানেলে, আপনি সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। কেননা হচ্ছে বিভিন্ন সমস্যার ক্ষেত্রে বিভিন্ন রকম সলিউশন থাকে, আমি যে সমস্যার সলিউশন দিলাম সেটা হয়তো আপনার ফোনে নাও হতে পারে। তো এই সেটিংসগুলো করার পর মেন যে কাজ সেটা হচ্ছে আপনার ফোনটাকে কিন্তু একবার রিস্টার্ট করতে হবে। রিস্টার্ট করার জন্য আপনি পাওয়ার বাটনটাকে চাপ ধরে রাখবেন, চাপ দিয়ে রাখলে যেখানে পাওয়ার অফ তার নিচেই আপনি রিস্টার্ট অপশনটা পাবেন, সেই রিস্টার্টে ক্লিক করে আপনার ফোনটা রিস্টার্ট করে নেবেন। তারপর আপনি আবার ফোনের সাউন্ডটা চেক করবেন, আশা করি আপনার ফোনের সাউন্ড ঠিক হয়ে যাবে। যদি কোনো রকম সমস্যা হয়ে থাকে বা সমস্যার সমাধান না হয়ে থাকে আপনি কমেন্ট করুন, আমরা আপনার কমেন্টে সাহায্য করার চেষ্টা করব। এবং পারলে আপনি আমাদের ভিডিওগুলো দেখে নিন যেগুলো আমি আগেই দিয়ে রেখেছি চ্যানেলে, সেই লিঙ্ক আপনি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ধন্যবাদ।